कांग्रेस करते थे, चला गया तृणमूल, हमारा सीट से काली पूजा से बेघर हो गया, तो कुछ तो लेकर हमको जिंदा रहना पड़ेगा। राजनीति का बाहर भी तो कोई जगह है, पूजा है, तो हम लोग सरस्वती पूजा को चुन के इस साल इंटरनेशनल लेवल में ला दिया। इन्हें फ्रांस आया, नेपाल आया, बांग्लादेश आया, केनिया, तो मेरे ख्याल में तो इतना अच्छा ही हुआ। हम तो किसी का पीछे मैंने कारूर पेशने कथा बोलम ना, निजर पुजो करलम, निजर चाँदा तुललम, निजे आनंद करब, और आपनारा एलें अपन माध्यम दिए मन कथाटा बोलते परलम। हमारा दादा हे मिनि हिंदुस्तान, हमारे एखे को दादा झगड़ा नहीं। এবং কেন বলছি, জবে থেকে দায়িত্ব পেয়েছি 2015 সাল থেকে, দেখুন কাজ সব কাজ ভগবানও করতে পারে না, আমি কোন ছাড়ি, একটা কোনো সময় ভুল হতে পারে বা কোনো সময় কম হতে পারে, কিন্তু আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই, মানুষকে পরিষেবা দেবার কোনো ত্রুটি নেই। কারণ মমতা ব্যানার্জি যে কথা, মানুষের সঙ্গে থাকো পাশে থাকো, আমরা সঙ্গেও থাকি, আমরা সাথ ভি রহতা হ্যায়, আমরা সাথ চল, মানে আমরা সাথ চলতে ভি হ্যায়। राज्य भर में आज विद्या की देवी माँ सरस्वती की आराधना की जा रही है, और इसी उपलक्ष्य में पिछले 31 सालों की तरह कल भी अमर इंस्टीट्यूट विद्यासागर मेमोरियल सोसाइटी और इंदिरा राजीव मेमोरियल की ओर से एक भव्य सरस्वती पूजा समारोह का उद्घाटन किया गया। स्वेतांबरा के नाम से आयोजित हुए इस सरस्वती पूजा का उद्घाटन समारोह में बांग्लादेश, नेपाल, केन्या और फ्रांस के 4 काउंसिलर भी उपस्थित हुए। इस प्रोग्राम के ऑर्गेनाइजर और वार्ड नंबर 37 तृणमूल कांग्रेस के अध्यक्ष प्रियाल चौधरी और वार्ड नंबर 37 की काउंसिलर शोमा चौधरी की उपस्थिति में इन 4 राजनैतिकों का भव्य स्वागत किया गया, और उन्हें बंगाल का मशहूर रसगुल्ला भी उपहार में भेंट दिया। और इस सम्मान को पाके चारों देशों के एम्बेसी और कॉन्सुलेट के सीनियर अधिकारी भी खुशी से फूले नहीं समाए। इस कार्यक्रम में बांग्लादेश डेप्यूटी हाई कमीशन में कॉन्सुलर रियाजुल इस्लाम ठाकुर, केन्या के कॉन्सुल प्रणय पोद्दार के अलावा नेपाल और फ्रेंच कॉन्सुलेट के भी सीनियर अधिकारी शामिल हुए। वहीं इस मौके पर वार्ड नंबर 37 तृणमूल कांग्रेस के अध्यक्ष और इंदिरा राजीव मेमोरियल के अध्यक्ष प्रियाल चौधरी ने कहा है कि मुख्यमंत्री हमेशा कहती हैं कि धर्म सबका जुदा जुदा, लेकिन उत्सव सभी का है। आप यहाँ पे देख सकते हैं कि यहाँ सभी जाति, सभी धर्म के लोग शामिल हैं। सिर्फ यही नहीं, हमारे विदेशी मेहमान भी अलग अलग मजहब से ताल्लुक रखते हैं। इसी को तो यूनिटी इन डाइवर्सिटी कहते हैं। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে জেনারেল কনসালটেন্টরা এসেছেন, আর এটাই আমাদের ছিল আজকে, যে সবাইকে নিয়ে করার। প্রতি বছরের মতো এবছরও কি দেখতে পাচ্ছি অন্য রকম হলো আর কি। তো বাট খুবই আমরা খুশি, কারণ যে আমাদের যে বাংলা সৃষ্টি কৃষ্টি, আমরা যে বাংলা সব কিছু, যে উৎসব সবার মধ্যে, সেটা যে আমরা এই পর্যায়ে তুলে নিয়ে যেতে পেরেছি, এই জন্য আমরা আমাদের সকল মানুষকে ধন্যবাদ জানাবো, আমার ওয়ার্ডের সকলকে ধন্যবাদ জানাবো, এবং সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। কারণ দিদি আমাদেরকে সকলকেই অনুপ্রেরিত করেছেন যে বাংলার সব কিছু, পুজো পার্বণ সৃষ্টি কৃষ্টিকে পৃথিবী, ভারতবর্ষ বা পৃথিবীর বুকে তুলে ধরার জন্য। कांग्रेस करते थे, चला गया तृणमूल, हमारा सीट से काली पूजा से बेघर हो गया, तो कुछ तो लेकर हमको जिंदा रहना पड़ेगा। राजनीति का बाहर भी तो कोई जगह है, पूजा है, तो हम लोग सरस्वती पूजा को चुन के इस साल इंटरनेशनल लेवल में ला दिया। इन्हें फ्रांस आया, नेपाल आया, बांग्लादेश आया, केनिया, तो मेरे ख्याल में तो इतना अच्छा ही हुआ। हम तो किसी का पीछे मैंने कारूर पेशने कथा बोलम ना, নিজেরাই পুজো করলাম, নিজেরাই চাঁদা তুললাম, নিজেরাই আনন্দ করব, আর আপনারা এলেন, আপনাদের মাধ্যম দিয়ে মনের কথাটা বলতে পারলাম। আইডিয়া এক দাদা তো মেরা গুরু কা নাম লেনা পড়েগা। আপকো ইয়াদ হয় আলিপুর মিউজিয়াম জব কফি হাউস জিস দিন হুয়া থা, উস দিন মেয়ে ববি হাকিম কা সাথ থা, ববি দা কা সাথ থা, তো মেয়ে এ সব বন্দা লোক কো দেখা, তো ইসি দিন সে মেরা ইয়া থা যে এ লোক কো কবি মেয়ে আপনার পূজা পে লাউঙ্গা। तो मिस्टर प्रणय पोद्दार के साथ मेरा एक तो पर्सनल रिलेशन बन गया था, तो इनको मैंने रिक्वेस्ट किया एंड ही हेल्प्ड अस टू गेट अनदर 3 कंट्रीज कॉन्सुल जनरल। हमारा बार्ता देखून जेरम ढाका बांग्लादेश बोले गलें हमारा दू सबाई सबान, हमारे एकटाई बार्ता दादा, धर्म जार जार उत्सव सवार, ये हमारे माननीय मुख्यमंत्री बोले बांगला कलकाता जे कोनो विभेद नहीं, हिंदू मुस्लिम सिख ईसाई আপস মে হ্যাঁ ভাই ভাই, এটা আমরা অনেক বলি, আমি আরও বলি আমাদের মধ্যে কোনো দিন কোনো বিভেদ ছিল না বা কোনো বিভেদ নেই, সেটা সরস্বতী পুজো হোক
আর দুদিন পর আমার ঈদ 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 শুরু হবে 10ই মার্চ থেকে, কালকে বোধহয় সাবে বারাত শুরু হবে। তো আমাদের কোনো সমস্যা নেই, আমার তাদের কাছেই বক্তব্য, যারা সমস্যা করার চেষ্টা করছেন তাদেরকে বলি আজকে পুজোর দিনে দাঁড়িয়ে এই চেষ্টাটা বন্ধ করে দিন, এই নোংরামিটা বন্ধ করে দিন, মানুষের সাথে মানুষকে এই যে লড়িয়ে দেবার বুদ্ধিটা বন্ধ করে দিন। আসুন না সবাই মিলে একটা সুন্দর পরিবেশ গড়ি, সবাই মিলে একটা সুন্দর বাতাবরণ করে এই কলকাতাকে, এই পশ্চিমবঙ্গকে যার যোগ্যতা আছে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আরও সুন্দর বাংলা তৈরি করি আমরা। সব আছে, এই যে আছে, এই তো আমাদের মুসলিম ভাইরা আছে, আমার হিন্দুস্তানি ভাইরা আছে, আমার আমার কর্পোরেশন লেবার কোয়ার্টার আছে, আমার এখানে বাঙালি ভাইরা আছে, সব আছে আমার এখানে। আমার আমরা দাদা হচ্ছে মিনি হিন্দুস্তান, আমাদের এখানে কোনো রকমের দাদা ঝগড়া নেই। এবং কেন বলছি, যবে থেকে দায়িত্ব পেয়েছি 2015 সাল থেকে, দেখুন কাজ সব কাজ ভগবানে করতে পারে না, আমি কোন ছাড় দু একটা কোনো সময় ভুল হতে পারে বা কোনো সময় কম হতে পারে, কিন্তু আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই, মানুষকে পরিষেবা দেবার কোনো ত্রুটি নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা, মানুষের সঙ্গে থাকো পাশে থাকো, আমরা সঙ্গেও থাকি, আমরা সাথ ভি রহতা হ্যায়, আমরা সাথ চল, মানে আমরা সাথ চলতে ভি হ্যায়। 31তম বর্ষ, বাগদেবীর পূজা এবং ইন্দিরা রাজীব মেমোরিয়াল এর সময়তে, আর আমি জানি যে আমার স্ট্রিটে যে কোনো পুজো মানেই মানুষের কাছে একটা আলাদা আনন্দ এনে দেয়, এবং এখানে মেলা বসে, এখানে কালী পুজোর সময়তেও দেখি আমরা মেলা, আর পিয়াল চৌধুরী, সোমা চৌধুরী সরস্বতী পুজোতেও সেই মেলা বসেছে। আর মানে সরস্বতী পুজো ছোটো থেকে বড় সবাই অধীর আগ্রহে থাকে কবে এই পুজো হবে, সকলে মিলে একসঙ্গে পুজোয় অঞ্জলি দেবে, খিচুড়ি ভোগ খাবে, এবং এইরকমভাবেই সকল মানুষকে একত্রিত করে সংগঠনটাকে ধরে রাখার পিয়াল চৌধুরীর যে একটা আলাদা এনার্জি সেটা খুব ভালো লাগে আমাদের, এবং এই জায়গাটাকে পিয়াল চৌধুরীই পারে ধরে রাখতে। It's a big honor for us to be here to discover new culture. It's a big, big pleasure for us. It's very impressive to be very in front of the statue, and it is a great honor to be part of that event. Very emotional. Thank you, Kolkata, for this gift. Thank you. Okay. So, apnader Saraswati Puja. So, I feel that I am in the right place in Kolkata, because especially when we celebrate the goddess of wisdom, heart and music, because when for a foreigner like me, especially in charge to organize a cultural event, to share and to promote French culture, the audience in Kolkata is so responsive. Anyway, if we organize a concert, exhibition, or like next Friday, the French Film Festival, it's really the capital of culture, and we really feel it. So I experience already this very strong celebration through Durga Puja, because it's a combination of art, religion, economy also, and it's so unique that I'm not the only one to say this, because UNESCO recognized Durga Puja last year in the intangible patrimonial of humanity. So it's really a chance for a foreigner to discover Bengali culture, and in particular Kolkata. So thank you. My name is Ami Nicolas Fassino, director Alliance Française du Bengal. Kenya Embassy থেকে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আর আপনাদের এটাই বলবো কি আপনারা এই পুজোটা ভালো করে এনজয় করুন, ভ্যালেন্টাইন ডে আছে ওটাও এনজয় করুন, আর কখনো আপনাদের দরকার হলে প্লিজ কেনিয়ার ব্যাপারে কোনো কাজ হলে আমাকে জিজ্ঞেস বলতে পারেন, আই উইল হেল্প ইউ, আর কেনিয়া ঘুরে আসবেন, আপনাদের দাওয়াত রইল, থ্যাংক ইউ। আমি এখন কলকাতায় আছি, আমি বেসিক্যালি ঢাকার ছেলে, আমি আসলে ঢাকা আর কলকাতার মধ্যে কোনো পার্থক্য পাচ্ছি না, সো আই এম ফিলিং সো গুড যে সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে মোটামুটি একই সময় পড়ে গিয়েছে, তো ঢাকায় যেভাবে সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে পালিত হবে
কলকাতায় যেভাবে পালন হওয়ার জন্য প্রস্তুতি আমি দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি আমার শহরেই আছি। আর কলকাতায় যেটা কালকে হতে যাচ্ছে, আমি নিশ্চিত যে এটা খুবই সুন্দর একটা প্রোগ্রাম হবে। সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন্স ডে জ্ঞান এবং ভালোবাসার সমন্বয়, একটা সুন্দর কিছু হবে। তো এই আশা করছি আমি যে একটা সুন্দর একটা কালকের দিবসটা পালিত হবে আমাদের ঢাকা এবং কলকাতা একই সাথে। হ্যালো, মাইসেলফ ডক্টর তানভীর আহমদ, ফাউন্ডার অফ টিভিআর হেলথ কেয়ার। হামারে ইয়াহাঁ পে প্রপার ক্যান্সার ক্লিনিক, ডায়াবেটিক, কার্ডিওলজিক, অর্থোপেডিক আর জো ভি ডিপার্টমেন্ট সব এক ছত কে নিচে সব কুছ প্রোভাইড কিয়া যা রহা হ্যায়। আর আপকা প্রপার ডায়াগনোস্টিক, ব্লাড টেস্ট, ইকো, ECG, CT, MRI কি ফেসিলিটি ভি হাম লোক দে রহে উইথ প্রপার অ্যাম্বুলেন্স সার্ভিস আর ডে কেয়ার। তো কিসি কো কোই ভি সার্ভিস আর কোই ভি হেল্প লেনা তো হামারে দিয়ে হুয়ে নম্বর পে কন্ট্যাক্ট কিজিয়ে। থ্যাংক ইউ।